হ্যালো গাইস, আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও করতে যাচ্ছি। এটি হচ্ছে রিম্যাক্সের আনবক্সিং ভিডিও। এটি হচ্ছে রিম্যাক্স 3.5 অক্স অডিও কেবল। এটির বিশেষত্ব হচ্ছে এটি হচ্ছে 2 মিটার। আমরা সাধারণত দেখি 1 মিটার বা 1.5 মিটার। এটি হচ্ছে 2 মিটার। এটি হচ্ছে ফাস্ট ট্রান্সমিশন, হাই ক্যাপাবিলিটি। এটি আপনার সাউন্ড সিস্টেমের বেস এবং আদার্স যে ইয়াগুলো, যেমন সাউন্ড, হাইফাই সাউন্ড, এগুলোর জন্য ভালো। আমরা সাধারণত মার্কেটে যেগুলো দেখি ওগুলো হচ্ছে আপনার 30-35 টাকা মূল্যে পাওয়া যায়। এগুলোতে সাউন্ড কোয়ালিটি তেমন ভালো একটা দেয় না, কিন্তু এটি সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, বেটার। আমি যা শুনলাম, এখন আপনাদের সামনে আমি দেখাবো। তো চলুন এটা আনবক্স করা যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি কেবলটি, দুইটা 3.5 mm পোর্ট। এখানে এটা হচ্ছে সাম পেপার ওয়ার্ক। এটা চাইনা ল্যাঙ্গুয়েজে লেখা। ম্যানুফ্যাকচার সিনজেন রিম্যাক্স কোম্পানি লিমিটেড, চায়না। চায়না ভিতরে দেখা যাক কি আছে। ভিতরে এটার লেন্থ দেওয়া আছে, স্পেসিফিকেশন হচ্ছে 2000 মিলিমিটার। মডেল হচ্ছে RL-L200। আর এটা হচ্ছে প্রোডাকশন ডেট হচ্ছে 2019 সালের জানুয়ারি মাসে। এটা হচ্ছে কোয়ালিফাইড। এটা হচ্ছে লোগো। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের 3.5 mm অক্স কেবলটি। এটি আমার দেখতে পাচ্ছি অনেক বড়। সাধারণত যেগুলো থাকে তার চেয়ে এটি অনেক বড়। এটার জ্যাকগুলো অনেক স্মুথ এবং আমার মনে হচ্ছে এটা টেকসই বটে। তো এই হলো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি কেমন হলো জানাতে ভুলবেন না কমেন্ট সেকশানে। ধন্যবাদ বন্ধু।